হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন সকাল 10টা বাজে। আর দেখো আকাশের অবস্থা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো হলো এই দেখো, এটা হচ্ছে রাম তুলসীর গাছ। তো এখান থেকে আমি 3-4টে পাতা তুলে নিলাম। আর এটা দেখো বাসক পাতা, এগুলো হচ্ছে সরু এক ধরনের বাসক পাতা। তো এই বাসক পাতা হলো মহা ঔষধি। তো দেখো আমি কি করি, এই পাতাগুলোকে রাম তুলসীর পাতা আর বাসক পাতাটাকে পরিষ্কার করে আমি জলে ধুয়ে নিলাম। আর এর ভেতরে যে একটা শির থাকে, সেই শিরটাকে ফেলে নিলাম, ফেলে পরিষ্কার করে ধুয়ে নিলাম। বর্ষাকাল, কিছু নোংরা থাকতে পারে, ওই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই যে দেখো, এই যে এই মেন শিরটা, এটা ফেলে নেবে, তাহলে ভালো হয়। আর এই যে আমি রেডি করে নিলাম পাতাগুলো ধুয়ে। তো প্রথমে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু ফোটার পরে জলটা ফুটতে শুরু করলে আমি এর ভেতরে এই বাসক পাতাটা দিয়ে দেব। আর তোমরা দেখবে কিভাবে আস্তে আস্তে রঙটা চেঞ্জ হতে থাকে জলের। তো এটা হচ্ছে সর্দি কাশি যার যত বেশি থাকুক না কেন, সেটা মোটামুটি দুদিনেই তোমার গায়েব হয়ে যাবে। এত সুন্দর উপকারী জিনিস এটা। আর এর সাথে এই যে এই পাতাটা ফুটিয়ে নিলাম, দেখো গরম জলের মধ্যে। এই পাতাটা কিছুক্ষণ ফোটার পরে এর রঙটা চেঞ্জ হয়ে যাবে। আর ডালিমের রসের মতন গন্ধ, মানে কালারটা চলে আসবে। কিছুক্ষণ ফোটার পরে এর ভেতরে আমি ওই রাম তুলসীর পাতাগুলো দিয়ে দেব। ছোট বাচ্চা বড় যেই হোক না কেন, সর্দি কাশিতে ভীষণ উপকারী। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমার ছেলের একটুখানি ঠান্ডা লেগেছে, তাই জন্য আমি এটা তৈরি করছি খাওয়াবো বলে। দেখেছো আস্তে আস্তে কেমন রঙটা চেঞ্জ হতে শুরু করছে, পুরো ডালিমের কালারের, মানে রসের কালার হয়ে যাবে এটা। এই দেখো কালারটা কেমন চেঞ্জ হতে শুরু করেছে। তো এরপর এর ভিতরে আমি দিয়ে দেবো এই তুলসী পাতাগুলো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এর ভেতরে অন্য কিছু দেওয়ার দরকার নেই, শুধু এই পাতাটা। অন্য আরও অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি দেব না। তো দেখো এই যে সেঁকে নিলাম জলটাকে, আর জলটা দেখো কত সুন্দর কালারটা এসেছে। এটা সেঁকে প্লেটে ঢেলে কিছুটা ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে একটা গ্লাসে ঢেলে নেব। গ্লাসে ঢেলে নিয়ে এর ভেতরে একটুখানি ডাবর হানি আমি মিশিয়ে নিলাম। এটা ডাবর হানিই মেশাতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো মধু মেশালেই হবে। তো এটা আমি মানে তোমরা বাড়িতে খেয়ে দেখবে, সর্দি কাশি হলে ভীষণ উপকারী, ওষুধের থেকেও বেশি কাজ করে তাড়াতাড়ি, এবং শরীরের পক্ষে খুবই ভালো। আর যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে যদি তোমাদের কোনো উপকারে আসে তো অবশ্যই কমেন্ট করে জানাও।